15,000 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ দুজনকে গ্রেফতার করল শিলিগুড়ি এসটিএফ। ধৃতরা হল সত্যেন্দ্র ঠাকুর উত্তরপ্রদেশ ও অভিনয় মিশ্রা মধ্যপ্রদেশের বাসিন্দা। নিউ লাইফ ফার্টিলিটি সেন্টার আধুনিক চিকিৎসা ও বিশেষজ্ঞদের সহায়তায় আপনার স্বপ্ন পূরণ করতে প্রস্তুত। নতুন জীবনের স্বপ্ন সত্যি করতে আজই যোগাযোগ করুন। নতুন জীবনের সূচনা এখানেই। Cancer isn't the end. With the right care, it can be the start of a new beginning. Hope and Heal Cancer Hospital, where hope is real and healing truly begins. পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে শিলিগুড়ি স্পেশাল টাস্ক ফোর্স। ফুলবাড়ি সংলগ্ন জটিয়াকালী এলাকায় একটি মাল বোঝাই ট্রাক দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়। ট্রাকে তল্লাশি চালিয়ে মাছের খাবারের আড়ালে রাখা 150টি কার্টুন থেকে উদ্ধার হয় প্রায় 15,000 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। ঘটনায় গাড়ির চালক ও সহকারী চালককে গ্রেফতার করা হয়। কাফ সিরাপের বাজার মূল্য প্রায় 1,20 লক্ষ টাকা। কাফ সিরাপগুলি উত্তরপ্রদেশ থেকে কোচবিহারে নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃতদের আগামীকাল আদালতে পেশ করা হবে। গোটা ঘটনার তদন্তে এসটিএফ। আমি আছি ওমকার বাংলায় আর আমি আছি ওমকার বাংলায় আর